নমস্কার বন্ধুরা, রুমা গার্ডেনিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আবার আরেকটি গাছের ভিডিও নিয়ে চলে এসেছি, যার বিজ্ঞানসম্মত নাম হলো মুরায়া কোয়েনিগি। এটি রুটেসি পরিবারের অন্তর্ভুক্ত একটি সুগন্ধিযুক্ত উদ্ভিদ। কারি পাতা দক্ষিণ এশিয়া ও ভারতের রন্ধনশিল্পে সুপরিচিত একটি সুগন্ধি পাতা। তবে অঞ্চলভেদে কোথাও কোথাও একে মিঠে নিম, বাকসুঙ্গা, নিমভূত, কাটাফুল্লি ও বলা হয়ে থাকে। দেখুন আপনারা কি সুন্দর গ্রো করেছে গাছটি, কতটা হেলথলি হয়েছে, কত শাখা প্রশাখা, আবার ফলও হয়েছে তাতে। কারি পাতার গাছকে সুন্দর, ঝোপালো এবং স্বাস্থ্যকর রাখতে কতগুলো নিয়ম মেনে চলা উচিত। 1 নাম্বার, কারি পাতা গাছ রোদ খুব পছন্দ করে। গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে প্রতিদিন অন্তত 4 থেকে 6 ঘন্টা সরাসরি রোদ পড়ে। 2 নাম্বার, মাটির উপরের অংশ শুকিয়ে গেলে তবেই জল দেবেন। টবের গাছের গোড়ায় যেন জল কোনোভাবেই জমে না থাকে। 3 নাম্বার, 15 থেকে 20 দিন অন্তর গাছের গোড়ায় মাটি আলগা করে জৈব সার মিশিয়ে দিন। দেখবেন এতে পাতার রং গাঢ় সবুজ হবে আর বৃদ্ধিও ভালো হবে। 4 নাম্বার, কারি পাতা গাছ বেশি লম্বা হতে দেবেন না। গাছের আগার দিকের নতুন পাতা বা ডাল নিয়মিত কাটলে গাছটি ডালপালা ছড়িয়ে যেন ঘন হয়ে উঠবে। আর 5 নাম্বার হলো, অনেক সময় গাছের পাতায় পোকার আক্রমণ হতে পারে, তাই এর জন্য 15 দিন অন্তর পাতায় নিম তেলের মিশ্রণ স্প্রে করতে পারেন। বন্ধুরা, এই পাতার রয়েছে অনেক ওষুধি গুণ। কারি পাতা কেবল রান্নার স্বাদ আর সুগন্ধ বাড়াতেই কাজ করে না, এটি ভিটামিন এ, বি, সি, ই, আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ। নিয়মিত কারি পাতা খেলে হজম শক্তি বাড়ে, রক্তে কোলেস্টেরল ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে, চুল ও ত্বকও ভালো থাকে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় এটি চোখ ভালো রাখতেও এবং ছানি পড়ার ঝুঁকি কমাতেও সাহায্য করে। বন্ধুরা, প্রতিদিন সকালে খালি পেটে 5 থেকে 10টি কারি পাতা চিবিয়ে খাওয়া যায়, তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আমার এই কারি পাতার গাছটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো তাও আপনারা জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টও করবেন। এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, হ্যাপি গার্ডেনিং।